হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই রনি ফিশ রুম ঢাকা। আজকে আপনাদের সামনে আমি প্রায় অনেক দিন পর, অনেক মাস পর একটা ছোট ব্লগ নিয়ে আসছি। সেটা হলো আমি এই অ্যাকোয়ারিয়ামটা দীর্ঘ প্রায় 1 বছর যাবত এটা ফেলে রেখেছিলাম। একবার চিন্তা করেছিলাম যে কাউকে দিয়ে দিব অথবা সেল করে দিব। পরে আমাকে কাটাবনের সমুদ্র বিলাস ওই দোকানের মালিক ইউসুফ ভাই ফোন দিয়ে বলল যে ভাই, আমার দোকানে মালয়েশিয়া থেকে ডিসকাস ফিশের একটা শিপমেন্ট আসছে, আপনি এসে দেখেন। তা আমি যাওয়ার পর দেখলাম যে মোটামুটি খুবই সুন্দর ফিশগুলা। আমার হাতের এই সাইজ হবে মিনিমাম 5 থেকে 6 ইঞ্চি সাইজের ডিসকাস ফিশ। তো ওটা বিভিন্ন ভ্যারাইটিস আছে। আমি টোটাল 9 জোড়া ফিশ নিয়েছি। তো যাই হোক, আমি ওই ডিসকাস ফিশের জন্য মূলত এই সেটআপটা দিয়েছি। আমার কাছে যাই ছিল আপাতত সেটা দিয়ে সেটআপ দিয়েছি। আরও কিছু পাথর আমার গ্রামের বাড়িতে আছে, সেই পাথরগুলো আমি নিয়ে আসবো। ওই পাথর আরও কিছু দিব। তা আমি নিচে স্যান্ড দিতে চেয়েছিলাম। ইউসুফ ভাই বলছে যে স্যান্ড না দেওয়াটাই বেটার, তাহলে এখানে এই পানির যেই ব্যাকটেরিয়াটা সেটা আরও বেড়ে যাবে। এই জন্য নিচটা পুরো খালি রেখেছি। আর লাইটের স্বল্পতার কারণে আলো কম, কারণ আমার কাছে আপাতত স্টকে 2টা লাইটই ছিল। আমি চিন্তা করেছি পরবর্তীতে আরো 2টা লাইট কিনে পিছন দিয়ে 2টা লাগিয়ে দিলে হয়তোবা লাইটের আলোটা বাড়বে। আর যতটুকু আমি জানি যে ডিসকাস ফিশগুলা খুবই ভীতু, এই জন্য ওটার লাইট একটু কম থাকাটাই বেটার। তো যাই হোক, আমার কাছে গাছ আপাতত এখানে ছিল অল্প কটা, এই জন্য আমি এখানে দিয়েছি। মূলত আমার গাছগুলো এই ট্যাঙ্কে ছিল। পরবর্তীতে আমি ওই গাছগুলো সরায়ে এখানে কিছু প্লাস্টিকের গাছ দিয়েছি, এবং এই গাছগুলো দেওয়াতে মোটামুটি আমি এই ট্যাঙ্ক থেকে একটা ভালো বেনিফিট পাচ্ছি। সেটা হলো আমার বেশিরভাগ মাছগুলোই ডিম বাচ্চা দিয়েছে। এই নিচের এই পাথরের চিপায় দেখা যাবে অনেকগুলা বাচ্চা আছে, মাঝে মধ্যে বের হয় খাবার দিলে। ছোট ছোট মাছ, সিগলেটের বাচ্চাগুলো। আর এই ট্যাঙ্কটা আমি চিন্তা ভাবনা করলাম যে ইউসুফ ভাই যেহেতু বললো, তাহলে একটা ডিসকাসের ট্যাঙ্ক করা যায়। কেননা আমার এখানে প্রায় 10 ফিট মেরিন আছে। রোজার মাস গিয়েছে, রমজান মাস। এই রোজার 3 রোজায় আমার ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কারণে আসলে আমি হসপিটালে প্রায় 5 দিন ছিলাম আমার ছেলে সহ। তো যে ছেলেটা এটা টেক কেয়ার করতো, ও খাবারের পরিমাণটা এতই বেশি দেওয়ার কারণে অ্যামোনিয়া অনেক গ্রো করার কারণে মাছগুলো আমার সব মারা গেছে। একটা মাছ আমার নাই। আমি ছোট থেকে মাছগুলো কিনেছিলাম, এই ছোট থেকে মাছ মোটামুটি অনেক বড় করেছিলাম, এবং করার পর মানে এটার যে একটা ফিল, এটা আপনারা আমার মতন বুঝতে পারবেন যারা আসলে ফিশ হবিস্ট। তো আসলে বিষয়টা হচ্ছে এই ট্যাঙ্কটা পুরা খালি। আমি তালহা ভাইয়ের কাছ থেকে কিছু মাছ নিয়েছি, যেটা এখনো আসলে ছাড়ি নাই। কারণ আমি পানি নতুন করে আবার অর্ধেক পানি ফেলে নতুন করে লবণ দিয়ে পানি দিয়ে আবার এটাকে সেট আপ করেছি। এটার ভিতরে মোটামুটি এখন আপাতত খালি আছে। এটা শিপমেন্ট চলে আসছে আমার। আমি মাছগুলো নিব, মাছগুলো কোয়ারেন্টাইনে আছে। তো এখানে কিছু শামুক আছে, স্নেল, তারপরে ভিতরে একটা স্টার ফিশ আছে, যেগুলো এখনো ভালো আছে, কোনো সমস্যা হয় নাই। ওই যে স্টার ফিশটা আসলে বালির কালারের মতন এটার কালার হয়ে গিয়েছে, এই জন্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি এই পাথরগুলো সব নামায় আমি আবার নতুন করে এটার সেট আপ দিয়েছি। আপাতত এটা লাইট আমি অফ রাখছি যাতে পানিটা তাড়াতাড়ি নোংরা না হয়, এই জন্য আমি লাইটটা বন্ধ করে রেখেছি। যাই হোক, ডিসকাস ফিশ নিয়ে কথা হচ্ছিল। তো আমি চেষ্টা করব এই ডিসকাস ফিশ থেকে আসলে ব্রিডিং করার জন্য, যেহেতু মাছের সাইজগুলো অনেক বড়, এবং আমি মেল ফিমেল দেখে আমি নিয়েছি। আর আমি মেল ফিমেলের ভিতরে ফিমেল এক্সট্রা বেশি নিয়েছি, কেননা ব্রিডিংয়ের সময় কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট হয় এটা তো আসলে আমার এখনো জানা নেই। আর এই সম্পর্কে টোটালি আমি অজ্ঞ। তো দেখি আসলে সামনে ব্রিডিং এর বিষয়ে একটা চিন্তা ভাবনা মাথায় রাখবো। যাই হোক, এটার যে সামটা নিচে, এটা সামটায় আপাতত আমি এখানে ফোম দিয়েছি, সাদা কালারের ফোম, আর উপরে দিয়েছি গ্রিন কালার। আর এখানে একটা দিয়েছি মোজার মতো, যেটা পানিটা উপর থেকে পড়লে আপাতত ময়লাগুলো ধরে রাখবে। এটা প্রতি সপ্তাহে যদি আমি পরিষ্কার করি তাহলে মোটামুটি পানিটা এরকম পরিষ্কার থাকবে। এই তার পাশের চেম্বারটার ভিতরেও আমি 3 লেয়ারের ফোম দিয়েছি। তার পাশে আমি এখানে দিয়েছি ফিল্টার মিডিয়া, আর নিচে দিয়েছি কার্বন, আর এটার ভিতরে পাম্প, যেটা দিয়ে পানি উপরে উঠে যাবে।
মালয়েশিয়াতে অনেক পরিমাণে ডিসকাসের প্রজনন, যেটাকে বলে ফার্ম, অনেক ফার্ম আছে যেখানে ডিসকাস ফিশগুলোকে ব্রিডিং করে। তা আমি আগামী মাসের এটা তো জুন মাসের লাস্টে আমি সিঙ্গাপুর যাব, ভিজিট করে দেখবো যে তারা আসলে কিভাবে ডিসকাসের সেট আপ রাখে, ডিসকাসকে কি খাওয়ায়, কিভাবে যত্ন নেয়, ওখান থেকে আরো কিছু এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক এই ডিসকাস নিয়ে। আর আপনারা তো সবাই অবশ্যই জানেন আমার অনেক বড় ফিশ আছে যেটাকে বলা হয় অ্যারোপাইমা, আর প্লাটিনাম এলিগেটর গার আছে, রেড টেল ক্যাটফিশ আছে। চলেন দেখাই আপনাদের। আমার এই ট্যাঙ্কটা লম্বা হলো 22 ফিট, এটার হাইটটা আগে ছিল 8 ফিট। তো দুইবার গ্লাস ভাঙার কারণে আমি এটার হাইটটা কমিয়ে দিয়েছি, এখন এটার হাইট আছে মোটামুটি 4 ফিটের মতো। তারপরে এখানে প্রায় 6 ইঞ্চি মতন পানি কম আছে। এটাকে বলে প্লাটিনাম এলিগেটর গার। এই মাছটা আমি কিনেছিলাম 12 ইঞ্চি সাইজ, এখন অলমোস্ট প্রায় 3 ফিটের মতন হয়ে গিয়েছে। এটা একটু ছোট, আসলে মেল ফিমেলটা ছোট বড়ই থাকে, এটাই স্বাভাবিক। অনেকেই আরাপাইমা কিনে থাকেন, বাট আরাপাইমার আমার এটা কালারটা দেখেন টোটালি ডিফারেন্ট, এটা কালারটা টোটালি ডিফারেন্ট। এটা যে হেডটা, এই হেডটা পুরা মনে হয় যে আসলে কোনো রাজার একটা মুকুটের মতো। এখানে আমি একটা স্ট্রিং দিয়ে রেখেছি, কেননা এটা নিচে যে ময়লাগুলো, ওই ময়লাগুলো মোটামুটি পরিষ্কার করে ফেলে। আর অ্যারাপাইমা আমি কিনেছিলাম টোটাল 6টা, আসলে মরতে লাস্টে 2টি আছে। এই অ্যারাপাইমাগুলার সাইজ অলমোস্ট প্রায় 4.5 ফিটের উপরে, 4.5 ফিটের উপরে। ওই রেটেল ক্যাটফিশটা কিনেছিলাম আমি 14 ইঞ্চি সাইজ, এটা প্রায় এখন 2.5 ফিটের উপরে আছে। আর রেটেল ক্যাটফিশের আমি আরেকটা নাম দিয়েছি, সেটা হলো সাবমেরিন। ও সবসময় সাবমেরিন জাহাজের মতো নিচের দিকে থাকে, উপরের দিকে উঠে না। কিছুদিন আগে আমি এখানে বসেছিলাম সোফার ভিতরে, তো এই সোফায় বসার পরে আমি একটা জিনিস মানে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, সেটা হলো এলিগেটর গার অ্যারাপাইমার লেজের ভিতরে একটা কামড় দিয়েছে। কামড় দেওয়ার পর একটা মাছ এখান থেকে জাম্প করে সেই লাইটের সাথে বাড়ি হয়েছে একবার, সেকেন্ড বাড়ি খেয়েছে ওই সিলিং এর সাথে, তারপরে নিচে নেমে এসে এই পাশে দেয়ালে বাড়ি খেয়েছে। তা আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম যদি এই গ্লাসে বাড়ি খায় তাহলে পরিস্থিতি কি হবে। জানি না আসলে অ্যারোপ্যামা কতদিন বড় হওয়ার পর আমি রাখতে পারবো। আর আমার এখানে একটা আছে আমার খুবই প্রিয় ফিশ, যেটাকে বলা হয় ফ্লাওয়ার হর্ন। এটা হেডটা অনেক বড়, এটা হেডটা আপনারা ধরে রাখতে পারেন প্রায় একটা হাঁসের ডিমের মতন বড়, হাঁসের ডিমের চাইতেও বড় এটা হেডটা। এটা আমি আরো ছোট কিনেছিলাম, এটা মোটামুটি এখন প্রায় 8 ইঞ্চির মতন হয়ে গিয়েছে। আমার আরো 2টা মেরিন ফিশ আছে, এটার ভিতরে লায়ন ফিশ রাখা আছে। লায়ন ফিশটা আমি ছোট কিনেছিলাম। আসলে লাইটগুলো সব আমি বন্ধ রেখেছি, এর কারণ হয়েছে এমনিতেই গরম, তার মধ্যে লাইট জ্বালানোর পর আরো গরম লাগবে, এই জন্য আমি লাইট আসলে বন্ধ করে রেখেছি। এখানে 2টা ছোট ক্লাউন ফিশ আছে, সাদা হোয়াইট কালারের। ক্লাউন ফিশের সেট আপটা একরকম, লায়নের সেট আপটা আরেক রকম, কারণ এটার সামনে একটু ফাঁকা রেখেছি যাতে ও ঠিক মতন মুভমেন্ট করতে পারে। সো গাইস, যাই হোক, আপনারা আজকে আমার যে ভিডিওটা দেখলেন আশা করি ভালো লাগবে। সবাই লাইক দিবেন। ফিশ সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবেন। আর যদি আপনাদের আমার দ্বারা কোনো হেল্প লাগে অবশ্যই বলবেন, আমি আপনাদের ফ্রি করে দিব। প্লাস যদি কোনো অ্যাডভাইস লাগে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে বলার জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল ভিডিওটা। আর এটা আমি যেদিন ডিসকাস ফিশগুলো এখানে ছাড়বো সেদিন আমি আরেকটা ভিডিও দিব। সো গাইস, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।